মিনার পোষা পাখি মিঠুকে চেনে না এমন মানুষ পাওয়া ভার। কি চমৎকার করে গুছিয়ে কথা বলে সে। বাস্তবে টিয়া কিংবা তোতা পাখি মিনার সেই মিঠুর মতো এতটা অ্যাক্টিভ না হলেও মানুষকে নকল করে চমৎকার কথা বলতে পারে। শুধু টিয়া না, শিখিয়ে দিলে ময়নাও কথা বলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সব পাখি কেন কথা বলতে পারে না? আর ময়না বা তোতারই কি এমন বিশেষ ক্ষমতা আছে যে কারণে তারা কথা বলতে পারে? বার্তা সমাচারের আজকের এই এপিসোডে চলুন জেনে নেই এই সম্পর্কে। মূলত সিরিনক্স ও ব্রেইনের বিশেষ অ্যাক্টিভিটির কারণেই এই পাখিগুলো কথা বলতে পারে। টিয়া কিংবা ময়না মানুষের মতো ভোকাল কর্ড কিংবা ল্যারিনক্স নেই, তবে তাদের গলায় ভোকাল কর্ডের বদলে ট্রাকিয়ার নিচে রয়েছে সিরিনক্স। এটি শ্বাসনালীর সঙ্গে সম্পর্কিত একটি প্রত্যক্ষ অঙ্গ। টিয়া কিংবা ময়না শ্বাস প্রশ্বাসে ব্যবহৃত শ্বাসনালী দিয়ে বাতাস বের করার সময় নালীর পেশিগুলোকে প্রয়োজন অনুযায়ী সংকুচিত ও প্রসারিত করে মানুষের কথার মতো শব্দ সৃষ্টি করে। এক্ষেত্রে এরা নিজেদের ফ্লেক্সিবল টাং এবং ঠোঁটও ব্যবহার করে, আর কথা বলার সময় খানিকটা মাথা বাঁকা করতেও দেখা যায়। এ পাখিগুলোর ব্রেনে রয়েছে একটি বিশেষ অঞ্চল যা গোটা ব্যাপারটা নিয়ন্ত্রণ করে। ব্রেনের ইন্টারকানেক্টেড রিজিয়নের কারণে শুধু নকলই নয়, শব্দ শুনে তা মনে রাখতে ও নিজের ইচ্ছে মতো মডিফাই করতে পারে ময়না এবং টিয়া। অন্যান্য পাখি নিজেদের মধ্যে কল দিতে পারলেও মানুষের কথা নকল করতে পারে না। দর্শক, মজার ব্যাপার হলো, অন্যান্য পাখিদের ক্ষেত্রে মাত্র একটি সং সিস্টেম থাকলেও অলমোস্ট সব প্যারাকিটে এই সং সিস্টেমের বাইরে আরও একটি নার্ভ বা সার্কিট রয়েছে। বিজ্ঞানীদের মতে এটি টিয়া পাখিকে এক্সট্রা ফ্লেক্সিবিলিটি দেয়, যার কারণে এরা কথা শিখতে, মনে রাখতে ও বলতে পারে। এই ধরনের শারীরিক বৈশিষ্ট্যের কারণেই টিয়া পাখি চিৎকার, চেঁচামেচি, আবৃত্তি করতে, এমনকি বকা দিতেও পারে। বন্ধুরা, এই পাখিগুলোর বাইরে আর কোনো পাখি কথা বলতে পারে কি না তা যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।